আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর আজকে আমি গাজীপুর যাচ্ছি। আর গাজীপুরে আমার যে বাসা আছে সেখানে আজকে ছাদে আপনাদেরকে বাগানটা দেখাবো ইনশাআল্লাহ। ও, তুমি বাসায় ছিলা? চলো চলো চলো, ছাদে যাই আমরা। আমরা এখন যাচ্ছি ছাদে। এই আস্তে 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 আস্তে, দেখে হাঁটো, দেখে হাঁটো। হুম, হ্যাঁ। বাবা, এটা আমার ছাদ। অনেকগুলো পেয়ারা ধরছে না? পেয়ারা খাবা? এখনো আমার ছাদ এখনো গুছানো হয় নাই পুরাপুরি, জাস্ট একটু একটু করে করতেছি। এখানে আমার একটা মাধবীলতা গাছ আছে, আর এইটা আমার বাসার একটা কর্নার। অ্যাকচুয়ালি এটা ফ্রন্ট পার্ট কর্নার ধরা যায়। এখান থেকে গাজীপুর চৌরাস্তা, এটা গাজীপুর চৌরাস্তার ফুল আগে আরো ভালো ভিউ পাওয়া যেত। আর দূরে যে রাস্তাটা দেখা যাচ্ছে, গাড়ি চলাচল করতেছে, প্লাস ফ্লাইওভার এটা গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত যে এলিভেটেড ওয়ে বা ফ্লাইওভার যেটাই বলেন, সেইটা এইটা। আর এই মাধবীলতা গাছ, আর এখানে কয়েকটা গাছ আছে। এটা পেয়ারা। ওই সাইডে যাব, আরো অনেক গাছ লাগানো বাকি আছে, প্লাস ছাদের রিনোভেশন করতে হবে। আমি যেহেতু উত্তরাতে থাকি, এখানে থাকি না, তাই আমার খুব একটা গাছ টাছ নাই, প্লাস অনেক কিছুই করা হয় নাই, এখনো করবো। এই যে সুন্দর সুন্দর গোলাপ ফুটে আছে, এটা একটা কাটা মুকুট গাছ। আহারে, হলোই না। তো গাছের রিনোভেশন দরকার, প্লাস ছাদেরও রিনোভেশন দরকার, আরো অনেক অনেক গাছ লাগাইতে হবে। এটা পুদিনা পাতার গাছ। আর এই যে এটা ছোট্ট একটা পেয়ারা গাছ, কিন্তু এটাতে প্রচুর পেয়ারা ধরছে। এই যে এখানে 4টা, দেন এই যে 2টা। এই আমার পেয়ারা গাছ। পেয়ারা গাছ আছে 1টা 2টা। এটা কি গাছ? বড়ই গাছ। এটা হলো বড়ই গাছ। বড়ই গাছে এখন বড়ই নাই, বড়ই হয়েছিল, এখন যেহেতু বড়ইয়ের সিজন না, তাই এখন বড়ই নাই। গোলাপ ফুল, ইয়েলো কালারের গোলাপ, প্লাস এটা কি রজনীগন্ধা না কি লাগাইছে? এটা পেঁয়াজ। পেঁয়াজ না, কি জানি একটা মূলা টাইপের দেখা যাইতেছে। ফুল হইলে বোঝা যাবে ওটা কি। এটার ফুলগুলো মরে গেছে বৃষ্টিতে, অতিরিক্ত বৃষ্টিতে পোকা ধরে গেছে এটাতে। তারপরে এই যে এখানে আরেকটা গাছ, এটা অ্যাকচুয়ালি ইনডোর প্ল্যান্ট, বাট এটা আমার ছাদে হয়েছে, খুব সুন্দর হয়েছে। সাথে মাধবীলতার মনে হয় বীজ লাগছিল, আর একটা গাছ হয়েছে এখানে, এটাকে তুলে পরবর্তীতে লাগানো যাবে। এটা লেবু গাছ।
লেবু গাছটা আমি এখন লেবু নাই, বাট লেবু হয়েছিল। ইনশাল্লাহ সামনে আবার লেবু হবে। আর এটা হচ্ছে আমার তেঁতুল গাছ। এটা একসময় আমার বারান্দায় ছিল, উত্তরার বাসাতেও ছিল। এরপরে আরেকটা পেয়ারা গাছ। এটা হচ্ছে পেয়ারা গাছ। এই পেয়ারা গাছেও প্রচুর পেয়ারা ধরছে। এই যে ছোট ছোট পেয়ারা হয়ে আছে, অনেকগুলো পেয়ারা আছে পাতার ফাঁকে ফাঁকে। এই যে ছোট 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 অনেক পেয়ারা। এরপরে এটা হচ্ছে কচু গাছ। এটা আরেকটা গোলাপ গাছ। এটা তো অনেকগুলো কলি আছে, অনেকগুলো ফুলও আছে। এটাতে অনেকগুলো কলি আছে, প্লাস হচ্ছে অনেকগুলো ফুলও আছে। এটা একটা চিকন চাকন মেহেদি গাছ, সাথে একটা বড় সড়ো মেহেদি গাছ। এদের পাতা নাই এখন, পাতা বের হচ্ছে, নতুন নতুন কুড়ি বের হচ্ছে। আর যেহেতু এখন মাত্র হচ্ছে ছাদে নতুন করে আমরা গাছ লাগানো শুরু করছি। ও এখানে একটা টমেটো গাছ আছে, টমেটো গাছে একটা টমেটোও আছে। তো নতুন করে গাছ লাগানো মাত্র শুরু করছি আমরা, প্লাস হচ্ছে ছাদের অবস্থাও খুব একটা ভালো না। এটা হচ্ছে স্টার্ট আপ। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি খুব সুন্দর একটা ছাদ বাগান দেখতে পাবো আমরা। এখানে একটা আম গাছ আছে, এখানে দুইটা আম ধরছে, বেশ বড় সড়ো। একটু হাত দিয়ে ধরি তাইলে বোঝা যাবে যে কত বড় হয়েছে। এটা একটু ছোট আর এটা একটু বড়। এই হলো আম, আম গাছের আম। দুইটা আম ধরছে আম গাছে। এটা আরেকটা আম গাছ, এটা মাত্র লাগানো হয়েছে, এটাতে এবার আম হয়নি। ইনশাল্লাহ সামনের বার আম হবে। এটা হচ্ছে ডালিম গাছ। ডালিম গাছে অনেকগুলা ফুল আসছে। ও ডালিমও ধরছে আমার, এই দেখো। ওটা আমার ডালিম। ওরে বাবা, ডালিম গাছে ফুল হইছে, প্লাস অনেকগুলা ছোট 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 ডালিম হইছে। আর একটা ডালিম এই যে বড় হইছে। এই ডালিমটা বড় হইছে কিন্তু বোঝা যাচ্ছে না যে সে পাকছে কি পাকে নাই। এখানেও অনেকগুলা পেয়ারা। আসলে এখানে মোট 4টা পেয়ারা গাছ। 4টা পেয়ারা গাছে প্রচুর পরিমাণে পেয়ারা ধরছে, তার মধ্যে এটাতে বেশিই ধরছে। এটা একটু বড় ড্রামে লাগানো হয়েছে, এটাতে অনেক অনেক পেয়ারা হয়েছে। এদিকে এইদিকে প্রথমবার পেয়ারা ধরছে না, প্রথমবারে এতগুলা পেয়ারা ধরছে, তাও ছাদে। আজকের মতো ছাদ বাগানের ভিডিও আজকে এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো সাজেশন থাকলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে।